আর কিন্তু হেড বক্স করা হেড বক্স অর্থাৎ ফুল বক্স আছে একটা ভ্যানিটি। ওয়াও ভাই, এটা তো পুরোই মাথা নষ্ট করা। মনির ভাই এই ক্যারি করার জন্য কি ব্যবস্থা আছে? ক্যারি করার জন্য ভাই আলাদা করা আছে, নিচের পার্ট আলাদা, উপরের পার্ট আলাদা। কিং সাইজের ওয়ার্ড্রপ, চারটা ডয়ার এবং একটা পাল্লা, একটা পাল্লা। এই যে দেখেন ভাই ভিতরে। এগুলো আপনারা নিজেরাই বানান তাই তো? আমার নিজের কারখানা? জি জি, নিজের কারখানা। গ্যারান্টি ওয়ারেন্টি? 10 বছরের কালার গ্যারান্টি, 25 বছর গুণের গ্যারান্টি। আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। মনির ভাই দেখতে পাচ্ছি সেই কাঙ্ক্ষিত ভাইরাল বেডরুম সেট আপনিও নিয়ে এসেছেন। জি ভাই। ওকে, তো আশা করি আজকেও আমরা খুবই কম দামে এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজটি পেয়ে যাব। আর মনির ভাই, আপনারা তো 64 জেলাতেই ডেলিভারি দিয়ে থাকেন? জি জি, 64 জেলায় ডেলিভারি দেই। আচ্ছা, তার জন্য কি করতে হবে? কোনো অ্যাডভান্স করতে হয়? জি, ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স করলে হবে। শুধু খরচটা অ্যাডভান্স করতে হবে? শুধু খরচটা অ্যাডভান্স করতে হবে। আর মালটা হাতে পাওয়ার পরে তারা বাকি টাকা পরিশোধ করবে? হ্যাঁ, জি জি, ইনশাআল্লাহ। তো আপনাদের শোরুমের নাম কি? আমাদের শোরুম চালাবন নূর ফার্নিচার। চালাবন নূর ফার্নিচার। চালাবন নূর ফার্নিচার। ঠিকানাটা? ঠিকানা ঢাকা উত্তরা আজবপুর, চালাবন মাটির মসজিদ। চালাবন মাটির মসজিদ। জি জি, ইনশাআল্লাহ ঠিক আছে। তো দর্শক, আজকে আমরা এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজটি দেখব এবং মনির ভাই বলেছে আজকে নাকি অনেক কম প্রাইসে আপনাদেরকে এটা দিয়ে দিবে ইনশাআল্লাহ। এবং মালের কোয়ালিটি দেখব, এটা সম্পর্কে জানবো, কত টাকা প্রাইস, কত টাকা হলে আপনারা নিতে পারবেন, বিস্তারিত সবকিছু আমরা জানতে পারবো ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত অবশ্যই আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। তো মনির ভাই, আজকের এই বেডরুম প্যাকেজে মূলত কয়টা আইটেম থাকছে? এই বেডরুম প্যাকেজে 8টি আইটেম আছে। 8টি? জি জি। কি কি থাকছে, কি কি থাকছে? প্রথমে একটা কিং সাইজ খাট আছে। খাট আছে, আচ্ছা। তারপর কার্ডের সাথে একটা ম্যাট্রেস আছে। ম্যাট্রেসও আছে, ওকে। তারপর একটা ওয়াল শোকেস আছে, একটা ওয়াল শোকেস আছে 3 পাল্লার, কিং সাইজ। কিং সাইজ। তারপর একটা ওয়ার্ডরোব আছে, একটা ওয়ার্ডরোব আছে কিং সাইজ। তারপর এখানে কি আছে? তারপরে আপনার একটা সাইড টেবিল আছে। সাইড টেবিল আছে, জি আচ্ছা। তারপর একটা 2 পাল্লার আলমিরা আছে। 2 পাল্লার আলমিরা, ওকে। তারপর একটা অনেক সুন্দর ভ্যানিটি আছে, এটা চমৎকার ভ্যানিটি আছে। আচ্ছা, ভ্যানিটির সাথে কিন্তু একটা টুল আছে, আপুদের জন্য। আচ্ছা দর্শক, বিস্তারিত সহকারে সম্পূর্ণ বেডরুম প্যাকেজটি দেখব, তারপর ইনশাআল্লাহ আমরা প্রাইসটি জানতে পারবো। প্রথমে খাট থেকেই দেখি, তাই তো? জি। খাটের সাইজ কত? কিং সাইজ। 6 ফিট বাই 7 ফিট। জি জি। এবং এগুলো কিসের তৈরি ভাইজান? এগুলো মালয়েশিয়ান উড কাট। গ্যারান্টি ওয়ারেন্টি? 10 বছরের কালার গ্যারান্টি, 25 বছর গুণের গ্যারান্টি। গুণের গ্যারান্টি। গুণে ধরলে নিয়ে আসবেন, পাল্টাই দেব ইনশাআল্লাহ। তো আসলে এটা দেখেন আমাদেরকে, প্রথমে গাড়ি কতটুকু মোটা হবে? গাড়ি 3 ইঞ্চি। 3 ইঞ্চি গাড়ি মোটা, সলিড 3 ইঞ্চি। আচ্ছা ঠিক আছে, সলিড। হ্যাঁ সলিড। এর কিন্তু ভেলভেট লাগানো আছে, মেরুন কালার ভেলভেট স্টোন লাগানো আছে। এবং দেখতে পাচ্ছি খাটের দুই সাইডে কিন্তু আপনার মিরর করা আছে, খুব চমৎকার ভাবে। ভাই খুলে পড়বে না তো মিরর? এটা না না, খুলে পড়বে না, গাম দিয়ে লাগানো আছে। গাম দিয়ে লাগানো আছে না? আর কিন্তু হেড বক্স করা। হেড বক্স অর্থাৎ ফুল বক্স আছে। ফুল বক্স খাট এটা। জি। লেগ সাইডে কি রকম আসলে? লেগ সাইড সেম ডিজাইন। ওয়াও। মাথা সাইড, পায়ের সাইড সেম ডিজাইন, একদম সেম ডিজাইন করা আছে। এটা কিন্তু অনেক ভাইরাল, অনেক ভাইরাল একটা বেডরুম সেট, অনেক চলে ভাই। যার কারণে উনি আরেকটু চালানোর জন্য দামটা কমাই দিয়েছে। জি ভাই। আচ্ছা, আর তারপর কি থাকছে প্যাকেজে? তারপরে একটা সাইড টেবিল আছে। সাইড টেবিল আছে, 2 ডয়ারের একটা সাইড টেবিল আছে। দেখেন ভাই ভিতরে ফিনিশিংটা দেখেন, আসেন এদিকে কুইলা দেখাইতাছি। আচ্ছা, এই যে দেখেন ভাই ভিতরে। এগুলো আপনারা নিজেরাই বানান তাই তো? আমার নিজের কারখানা? জি জি, নিজের কারখানা। আচ্ছা আচ্ছা, ওকে। তারপর একটা আলমারি আছে 2 পাল্লার, একটা চমৎকার 2 পাল্লার আলমারি আছে, এটাও খুব চমৎকার। এটার মধ্যে ভেলভেট লাগানো আছে। ভেলভেট লাগানো আছে না? জি জি। একটু খুলেন ভিতরটা দেখি। এই যে ভাই আসেন এদিকে, আসেন দেখেন। এই যে। আচ্ছা দর্শক, অবশ্যই নামটা মনে রাখবেন, চালাবন নূর ফার্নিচার। হ্যাঁ, আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন আরো বিস্তারিত কিছু জানতে চাইলে। এটার সাইজ কত বাই কত? এটা হলো আপনার 3.5 ফিট বাই 6.5 ফিট। 3.5 ফিট বাই 6.5 ফিট। জি জি, খুবই সুন্দর একটা সাইজ। চাইলে আপনারা কিন্তু ছোট বড় করে নিতে পারবেন। চাইলে বড় করা যাবে না? চাইলে 3 পাল্লা 4 পাল্লা করে নেওয়া যাবে। জাস্ট ফোনে অর্ডার করলে হয়ে যাবে। ফোনে অর্ডার করার কতদিন পর আপনারা দিতে পারবেন? এই 1 সপ্তাহের ভিতরে মাল পাওয়া যাবে। অর্ডার করার 1 সপ্তাহের ভিতরে মাল পাবেন। আচ্ছা, তারপরে একটা ভ্যানিটি। ওয়াও ভাই, এটা তো পুরোই মাথা নষ্ট করা। মনির ভাই খুবই সুন্দর কিন্তু আসলে। জি ভাই। আচ্ছা আচ্ছা, এই তো দেখতে পাচ্ছি কিন্তু 7টা ডয়ার আছে, 7টা ডয়ার। এর সাথে একটা টুল আছে। একটা টুলও আছে। জি জি, এই যে দেখেন ভিতরের স্পেসটা দেখেন। ওয়াও, ভিতরে কিন্তু ওনাদের ফিনিশিংটা মাশাআল্লাহ খুবই সুন্দর ফিনিশিং। এই তো এই যে ভ্যানিটির মধ্যে ভেলভেট লাগানো আছে। আর পুরাটার মধ্যে মিরর লাগানো আছে। পুরাটা তো মিরর লাগানো আছে, খুবই সুন্দর আসলে। বিশেষ করে আপুদের অনেক চয়েস হবে এই ভ্যানিটিটা। যদিও ভাইয়ারা একটু অন্যরকম চয়েস করে, বাট আপুদের চয়েস কিন্তু অনেক বেশি এগুলাতে। হ্যাঁ, যে সকল ভাইয়ারা আপুদেরকে বা ভাবিদেরকে গিফট করতে যাচ্ছেন, এটি কিন্তু চয়েস করতে পারেন নিঃসন্দেহে। আচ্ছা, আর তারপরে প্যাকেজে কি থাকছে? তারপরে একটা ওয়াল শোকেস আছে, 3 পাল্লার ওয়াল শোকেস। একটি 3 পাল্লার ওয়াল শোকেস রয়েছে, খুবই চমৎকার ওয়াল শোকেসটি। উপরে কি কি আছে? 3টা পাল্লা। উপরে 3টা পাল্লা আছে। আর নিচে আপনার 2 সাইডে পাল্লা, মাঝখানে ডয়ার। দুই সাইডে 2টা ডয়ার আছে। জি, এই যে দেখেন। ওয়াও,
এটা কিভাবে ধরে খুলে? এটাই ধরে খুলে না? এই যে এই জায়গায় ধরে খুলতে পারবো, এই জায়গায় ধরে, মানে সিস্টেম দুইটা দেওয়া আছে, দুইটা সিস্টেম দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে, কোন জায়গায় ধরে খুলতে পারবো। ওকে, এটা সাইজ কত বাই কত? এটা আপনার 5 ফিট বাই 6.5 ফিট। 5 ফিট বাই 6.5 ফিট। জি জি। এটা কি ক্যারি করার জন্য কি ব্যবস্থা আছে? ক্যারি করার জন্য ভাই আলাদা করা আছে, নিচের পার্ট আলাদা, উপরের পার্ট আলাদা। জি। আচ্ছা, তারপর আছে একটা ওয়ার্ডরোব। তারপরে ওয়ার্ডরোব আছে একটা কিং সাইজের ওয়ার্ডরোব, 4টা ডয়ার এবং একটা পাল্লা। একটা পাল্লা। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা কিন্তু মোট একটি খাট দেখেছি, পাশাপাশি একটা ম্যাট্রেস গিফট রয়েছে আপনাদের জন্য, সাইড বক্স রয়েছে, আলমিরা রয়েছে, এখানে রয়েছে একটি চমৎকার ভ্যানিটি টুল, এবং এখানে রয়েছে ওয়ার্ডরোব এবং শোকেস। তার মানে এই সম্পূর্ণ একটি বেডরুম প্যাকেজ। ভাই এটার প্রাইস কেমন থাকছে? এটা প্রাইসটা তো আগে অনেক বেশি ছিল, এখন আমরা 70,000 টাকা দিতেছি। 70,000 টাকা? জি জি জি। আচ্ছা, যদিও প্রথম অবস্থা আপনি ডিসকাউন্ট দিয়ে কথাটা বলছেন, আমি বুঝতে পারছি, বাট আর কিছু দেওয়া যায় না ভাই? আর কিছু তো ভাই দেওয়া যায় না। আচ্ছা জান, আপনার চ্যানেল থেকে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট দিব, 68,000 টাকা রাখতে। 5,000 টাকা দেওয়া যায় না? না ভাই, 5,000 টাকা দেওয়া যায় না। পারবেন না? না না ভাই। আচ্ছা ঠিক আছে দর্শক, আসলে পারলে কিন্তু উনি না করতো না। তার মানে 68,000 টাকা, তাই তো? 68,000 টাকা হলে আপনারা এই সম্পূর্ণ বেডরুম সেটটি নিতে পারবেন। তারপরেও আপনারা ফোনে যোগাযোগ করবেন যদি আপনাদের প্রতি মায়া লাগে ভাইয়ের, যদি উনি মনে করে যে আরো 2-1,000 টাকা 3,000 টাকা কম দেওয়া যায়, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে দিয়ে দিবে, অবশ্যই যোগাযোগ করবেন। আসলে কাস্টমার আসলে আমাদের সম্মানই থাকবো, কাস্টমারের জন্য সম্মানই থাকবে। জি জি, সম্মানই থাকবে ইনশাআল্লাহ। তার মানে 68,000 টাকা হলে এটা নিতে পারবেন, সম্মানিত অবশ্যই আছে, যদি কিছুটা কমানো সম্ভব যদি হয় আপনারা ফোনে কথা বলে নেবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, তাই না? জি জি। আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। তাছাড়া সম্পূর্ণ বেডরুম সেটটি কিন্তু খুবই চমৎকার বেডরুম সেট, এই প্রাইজের মধ্যে আমি বেস্ট বেডরুম সেট এটিকে বলতে পারি। ওকে, তো ভাই আপনাদের এই লোকেশন আসতে হবে কিভাবে? আপনি ঢাকা উত্তরা আজমপুর আইসা, ঢাকা থেকে যারা আসবেন তারা ওভারব্রিজ পার হবেন, আজমপুর নামে ওভারব্রিজ পার হইয়া যে রিক্সা নেবেন, চালাবন চৈতি গার্মেন্টস যাবো, চৈতি গার্মেন্টস আইসা ফোন দিলে আমাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো। জি জি। আচ্ছা ঠিক আছে। আর দোকানের নাম হচ্ছে চালাবন নূর ফার্নিচার। চালাবন নূর ফার্নিচার। ওকে দর্শক, সবাই মনে রাখবেন, এবং তাছাড়া ডেসক্রিপশন চেক করবেন, সবকিছু অ্যাড্রেস দেওয়া আছে, সবকিছু বলা আছে। তো যাই হোক, ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। ইনশাআল্লাহ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অন্যদেরকে দেখার সুযোগ করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।